দেখো আমার হাতে একটা জিনিস দেখা যাচ্ছে। এটা তো দেখতে একদম টাওয়ারের মতো একটা, আর এক গাদা টুথপিক লাগানো। হ্যাঁ, একটা টাওয়ারের মতো, কাগজের তৈরি একটা টাওয়ার, তার মধ্যে হচ্ছে অনেকগুলো টুথপিক, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা দিয়ে আমরা একটা সাউন্ড তৈরি করব। ওকে, কিরকম সাউন্ড হবে বলে তোমার মনে হয়? আমি তো বুঝতে, আচ্ছা একটু দেখে নেই টাওয়ারটা। হ্যাঁ দেখো তো, দেখো ভিতরে কি। ভিতর দিয়ে বেরলি কিছু দেখা যাচ্ছে, কারণ আমি মনে করেছিলাম তুমি জাস্ট উপর দিয়ে টুথপিক লাগিয়েছো, আসলে পুরোটার ভিতরে টুথপিক আছে, এজন্য কিছু দেখা যাচ্ছে না, তাই না? আমি এখনো বুঝতে পারছি না কেমন সাউন্ড এক্স্যাক্টলি হবে। আচ্ছা, তাহলে আমি বলে দেই এটাতে কেমন সাউন্ড হবে। ওকে, না বলে বরং আমি সাউন্ডটা শোনাই। ওকে, তাহলে তুমি বুঝতে পারবে কিরকম সাউন্ড হয়। আমাদের সাউন্ড তৈরি করার জন্য চাল আছে, এই যে চাল, একটু চাল আছে বা একটু ডালও আমরা নিতে পারি। ওকে, যে কোনো গ্রেইন নিলেই হবে। তাহলে আমি এখান থেকে একটু চাল নিয়ে নিচ্ছি। এই চালটা যাতে এদিক সেদিক ছড়িয়ে না যায় সেজন্য একটা ফানেলের ভিতরে নিয়ে নিচ্ছি, কাগজের তৈরি একটা ফানেল। বা আমি চাইলে একবারে হচ্ছে বেশি করেও নিতে পারি। ধরো এখান থেকে আমি একটুখানি ঢেলে নিলাম। ওকে, তাহলে এই ফানেল থেকে আমি একটু একটু করে চাল এর ভিতরে দিয়ে দিব। রেডি, 1 2 3। একদম বৃষ্টির মতো শব্দ। বৃষ্টির মতো শব্দ হচ্ছে, তাই না? পানির মতো শব্দ। আবার শোনাই। হ্যাঁ, আবার শোনাও। বাহ, তো প্রত্যেকটা চাল আসলে টুথপিকের সাথে হলো একদম বাড়ি খাচ্ছে। হ্যাঁ, ওয়াও, পুরা বৃষ্টির মতো শব্দ। আচ্ছা, এভাবেই কি মুভিতে সাউন্ড এফেক্ট ক্রিয়েট করে বৃষ্টি যখন তাদের লাইভ? অনেক সময় অডিও থাকে না, অনেক সময় এইভাবে মুভিতে হচ্ছে বৃষ্টির সাউন্ড তৈরি করে। তুমি খেয়াল করলে দেখতে পাবে আমি যদি একদম অল্প অল্প করেও এই দানাগুলো ফেলতে থাকি তাতেও কিন্তু পানির মতো সাউন্ড হয়। একদম। এই যে আমি ইভেন একটা দুইটা দানাও যদি ফেলি, এই দেখো, যখনই বৃষ্টির শব্দ শুনতে তোমার মনে চাইবে, কোনো প্রি রেকর্ডেড শব্দ না, তুমি শব্দটা তৈরি করে শুনতে চাও এক্ষুনি এবং অর্গানিক একটা সাউন্ড, তুমি চাইলে এই জিনিসটা ব্যবহার করতে পারো। আচ্ছা ভাইয়া, তোমার এই পুরো স্ট্রাকচারটা বানাতে কয়টা টুথপিক লেগেছে? তো এখানে প্রায় 100টার মতো টুথপিক আছে। ওয়াও। তো এই যে কাগজটা দেখতে পাচ্ছো, এটা নরমাল একটা আর্ট পেপার। তো বাজার থেকে কিনতে পাওয়া যায় এরকম, তুমি কালারফুল নিতে পারো বা কালার ছাড়াও নিতে পারো, কিংবা এমন পেপার না লাগবে যেটা গাঁথা যায়, মানে যেটাতে টুথপিকটা গাঁথা যায়। আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে তুমি যদি সাদা কাগজ নাও, তার মধ্যে তুমি ইচ্ছা মতো তোমার খুশি মতো এঁকে নিতে পারো যে কোনো দৃশ্য, সো ডিজাইন করে নিতে পারো নিজের মতো। এখানে একটু মেঘ টেগে এঁকে দিলাম, হ্যাঁ, মেঘ বৃষ্টি তুমি এঁকে নিলা, একটা এফেক্ট আসবে, মনে হবে যে এরকম কিছু একটা। তো এখন এর মধ্যে টুথপিক গুলো ছিদ্র করে গেঁথে নিতে হবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, এমন ভাবে যাতে আমি উপর থেকে কোনো কিছু ফেললে কোনো না কোনো একটা টুথপিকে আটকে যায়, সেখান থেকে আবার আরেকটাতে গিয়ে পড়বে, সেখান থেকে আরেকটাতে, যখনই কোনোটাতে আটকে যাবে একটা সাউন্ড তৈরি হবে। তো এই ঘটনাটাই বারে বারে ঘটতে ঘটতে এরকম পানির মতো সাউন্ড তৈরি হয়, পানিটা ফ্লো করছে তখন মনে হচ্ছে। সো এরকম বৃষ্টির সাউন্ড তুমি ইজিলি বাসায় বসে তৈরি করে ফেলতে পারো। আরো এক্সপেরিমেন্ট করতে পারো, তুমি চাল দিয়ে দেখতে পারো কেমন সাউন্ড হয়, ডাল দিয়ে দেখতে পারো কেমন সাউন্ড হয়। একটু ডিফারেন্ট, ডাল দিয়ে একটু ডিফারেন্ট, কারণ এই ডালের দানাগুলোর আকৃতি অন্যরকম। তো এরকম করে তুমি মজার মজার যে কোনো সাউন্ড ইফেক্ট বিভিন্ন ভাবে তৈরি করে ফেলতে পারো। তো আমি এটাকে একটু মাঝখানে নিয়ে চালগুলোকে ভিতর থেকে বের করে নিলাম। ওকে।